সচিবালয়, পুলিশ, মিলিটারি, যেখানে যা বলেন এদের চর সব কিন্তু রয়ে গেছে, যথাস্থান রয়ে গেছে। এদেরকে রেখে কোন পরিস্থিতিতেই আপনি পরিপূর্ণ গণতন্ত্র বাংলাদেশে কায়েম করতে পারবেন না, কারণ ষড়যন্ত্র চলছে। নিজামী সাহেব, আমাদের আমাদের একজন মুজাহিদ সাহেব, দেওয়ার সাহেব, আমি আপনার শফিকুর রহমান সাহেবকে, আমাদের আমির সাহেবকে আমি পরিচয় করে দিয়েছিলাম যে কার পিছনে আমরা নামাজ পড়েছি, যার পিছনে নামাজ পড়েছি ও আছে কোথায় জানেন? এই মুহূর্তে ওই জেলখানার গেটে গেছে একজন কয়েদিকে ছাড়াতে, রিসিভ করতে। জেলখানাতে হাসিনার অত্যাচারের আরেকজন নিপীড়িত মানুষ, যাকে আমি অনেক কষ্টে মানে আল্লাহর রহমতে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করেছি, তাকে শান্তি গেছে, তাকে নিয়ে আসতাম, তাকে দেখাতাম যে কার পিছনে আমরা নামাজ পড়েছি। দুটি নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল। এছাড়াও আছে আমাদের মীর কাসেম সাহেব, ওনার কথা স্মৃতি চাই। আমি একদিন চকবাজার ঢাকা সেন্ট্রাল যেটা, ওখানে বাইরে আমি আমার ছেলেদের সঙ্গে কথা বলতেছিলাম, যেটা তো আগে কথা ছিল যারা আমাদের সঙ্গে কাজ করতো, তো আমাদের এই ছেলেগুলো কথা বলছি, হঠাৎ করে দেখি মীর কাসেম আলী সাহেব খুব স্মার্টলি হেঁটে চলে যাচ্ছে। তো আমি পিছনতে ডাকলাম, কোথায় যান? এবার যাচ্ছি, আমাকে তো চালান ঘুরে দিছে, আপনি যারা জেলে গেছেন তারা চালান সম্বন্ধে জানেন, কাকে চালান বলা হয়, কি ভয়াবহ একটা বিষয় এখানের ভিতরে। আমি চালান করে দিচ্ছি, আমি চলে যাচ্ছি কাশীপুরে, ইনশাআল্লাহ আবার স্বাধীন দেশে আপনার সঙ্গে দেখা হবে। এই কথা উনি বলেছিলেন। স্বাধীন হয়েছে কিনা জানি না, মুক্ত আমরা হয়েছি, কিন্তু মীর কাসেম আলী সাহেব কিন্তু নাই। আমার এরকম দেওয়ার সাহেবের সঙ্গে অনেক স্মৃতি আছে, তার সঙ্গে আছে, অরই ছিল, আমরা তো একসঙ্গে ছিলাম অনেক কতদিন ছিলাম, তাই স্যার 17-18 মাস ছিলাম। তো তবে খুব কন্টিনিউয়াস ছিলেন এর সঙ্গে নিজামী সাহেব এবং আমাদের মুজাহিদ সাহেব এবং দেওয়ার সাহেব। এবং আমি দেখেছি একটা ঘটনার কথা আমার মনে আছে, ইফতার করার মানুষের ইমানের জোর কতটুকু হতে পারে। আমি আবার বলছি না যে এই কথা শুনে আপনারা আমার কথায় উৎসাহিত হয়ে নিজের জীবন আবার বিপন্ন করতে যায় না। আমি যেটা বলছিলাম, ওনার ডায়াবেটিস ছিল, ইফতারের সময় আর বোধহয় মিনিট 4-5 মিনিট বাকি আছে, এমন সময় আমি খেয়াল করলাম যে উনি অসুস্থ বোধ করতেছে। আমি কিন্তু ওনার জেলখানার ভিতরে ওনার ব্লাড সুগার টেস্ট করতাম, ওনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো আমি করতাম। আরো কিছু আছে যেটা আমি বলতে চাই না, বলে আবার খারাপ লাগবে, আমি বলবো না। তো মোটামুটি ওনাকে আমার জেলার সাইজ হিসেবে অনেক সহযোগিতা করেছি। আমি সুস্থ ছিলাম, জোয়ান ছিলাম, ওনার তো বয়স ছিল। তো দেখলাম যে একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে বসে পড়লো চেয়ারের মধ্যে, আমরা একটা হাঁটছিলাম বারান্দার মধ্যে। তারপর দেখলাম যে ওনার কপালে ঘাম জমতেছে। আমি তো ডায়াবেটিক পেশেন্ট, আমার বাবা ডায়াবেটিক পেশেন্ট ছিলেন, আমি ডায়াবেটিক পেশেন্ট দেখি বুঝে ফেলি যে ওনার তো সমস্যা হচ্ছে। উনি বললেন, ভাই আমার একটু মাথা ঘুরতেছে। আমি তাড়াতাড়ি মেশিনটা আনলাম, সুগার মেপে দেখি, যেটা যারা ডাক্তার আছেন তারা বিশ্বাস করবেন না, এটা বাস্তব। ওনার সুগার লেভেল তখন 2.5, সবচাইতে সর্বোচ্চ ঝুঁকি। ইফতারের সময় আছে মাত্র 3 মিনিট কিংবা আরো কম। আমি বলছি, ভাই আপনি এই ঝুঁকিটা নিয়েন না, আপনি এখনই চিনি খেয়ে আপনি কি করেন, আপনার রোজাটা ভাঙেন, আপনি এবার কিন্তু আপনার ফিট হয়ে যাবেন, আপনি বাঁচানো যাবে না। কিন্তু কোনো পরিস্থিতিতেই ওনাকে আমি এই চিনি শরবত খাওয়াতে পারি নাই।
উনি কিন্তু ইফতারের টাইম হলো, উনি 3 শট খেলেন এবং আরেকটা অসুস্থ হয়ে পড়লেন। ধীরে ধীরে ডায়াবেটিক পেশেন্ট তো ধীরে ধীরে রিকভারিও করলেন, ভালো হলেন। তো আমাকে আমি বললাম যে ভাই আপনি এরকম হুজুর, আপনি আমি ভাই বলতাম, সরি ওনাকে আমি হুজুর বলতাম, হুজুর এই ধরনের ঝুঁকি কখনো নেবেন না, চার হয়ে গেলেই আপনি আপনাকে লিখতে হবে। তো এটাই বললাম যে ওনার যে একটা জোর ছিল, মানসিক জোর, ইমানি জোর ছিল, এটা আমি ওনার একদিন চাক্ষুষ একটা প্রমাণ ওনার কাছে আমি পেলাম। এছাড়াও ওনার সঙ্গে আমি রাজনীতি, ওনার সঙ্গে আমার তর্ক বিতর্ক চলতে থাকতো। যাই হোক, হাসি কান্না দুঃখ বেদনার মধ্যে আমাদের সময়গুলো কেটে গেছে। তৎকালীন কষ্টের সময়টা আজকে আমাদের কাছে ইতিহাস, তৎকালীন কষ্টের সময়টা আজকে আমাদের কাছে গল্প, ভালো লাগার গল্প। ওই সময় কষ্ট করেছি, আজকে ভাবতে ভালো লাগে আমাদের সকল কষ্টের ফসল 5 তারিখে আমরা ঘরে তুলে দিয়েছি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমার 14 জন মুরব্বী সাহেব, আমরা এত কষ্ট করলাম, আন্দোলন করলাম, মিছিল করলাম 17 বছর। এই 17 বছরে আন্দোলনের ফসলে আমরা একটু লাভ করেছি, আমরা যে আজকে আমরা আগে বলতাম হাসিনাবিহীন বাংলাদেশ চাই, আজকে হাসিনাবিহীন বাংলাদেশ পেয়েছি। এখন আওয়ামী বিহীন বাংলাদেশ করতে হবে। আওয়ামী লীগ আর ভদ্রলোক আওয়ামী লীগের গণতন্ত্র কখনো পাশাপাশি চলতে পারে না। সরকারের দোষর এরাই হলো আওয়ামী লীগ। তো আজকে ভাই আওয়ামী লীগ চলে গেছে, আমরা ভেবে ভেবে খুব খুশি হই, ভাবি, কিন্তু খুশি হওয়ার কোনো কারণ নেই। কিন্তু এদের চর অনুচর এখনো বাংলাদেশে রাজনীতি, সংস্কৃতি,